আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, চলছে বাইক হাট আর আপনাদের জন্য নিয়মিতভাবে চলে এসেছি আজকের এই সপ্তাহের বাইকের হাটে। আর আজকেও জানানোর চেষ্টা করব আজকের বাইকের হাটে কী কী বাইক উঠেছে এবং এগুলোর প্রাইস সহ ফুল ডিটেলস। আর আপনারা অনেকে জানেন না তাদের জ্ঞাতাতে জানিয়ে রাখি, মিরপুরে এখন দুইটা বাইক হাট বসে। একটা হচ্ছে মিরপুরে যেটা হচ্ছে বাইকের হাট, আর একটা হচ্ছে বাইক হাট। আর এই মুহূর্তে আমি অবস্থান করতেছি বাইকের হাটে। আর এখানে আসলে কিন্তু আপনি চলে আসতে পারেন এবং দেখে শুনে কিন্তু আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো একটি বাইক এখানে নিতে পারেন। আর আপনি চাইলে আপনার বাইকটি কিন্তু এখানে খুবই সহজ শর্তে বিক্রিও করতে পারেন। দেখতেছেন আমার পেছনে কিন্তু অনেক মানুষ চলে আসছে। আর আমি যেহেতু সকালে ভিডিও করি তাই মানুষের সংখ্যা একটু কম হয়। আর এই বাইক হাট বসে সকাল 9টা থেকে সন্ধ্যা 7টা বা 8টা পর্যন্ত, প্রতি সপ্তাহে একদিন, মিরপুর 13 নম্বর বিআরটির ঠিক পেছনে। আর ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে অথবা ভিডিও ডিসক্রিপশনে নাম্বার এবং ঠিকানা থাকবে, আপনারা কিন্তু যোগাযোগ করে চলে আসতে পারেন, এখানে দেখে শুনে দামাদামি করে নিতে পারেন। তো বন্ধুরা, আপনাদের চলুন দেখে আসি আজকের বাইকারে কী বাইক উঠেছে এবং এগুলোর প্রাইস সহ ফুল ডিটেলস আজকে জানানোর চেষ্টা করবো। বন্ধুরা দেখতেছেন আজকে কিন্তু প্রচুর পরিমাণ বাইকের কালেকশন রয়েছে। তো চলুন দেখে আসি। প্রথমে শুরু করতে যাচ্ছি আজকে। প্রথমে যে বাইকটি দিয়ে শুরু করবো এটা হুন্ডা লিভোর একটি বাইক। এটা হচ্ছে 21-এর মডেল, 22 রেজিস্ট্রেশন করা আছে, 110 সিসির একটি বাইক। 1,26,000 টাকায় বাইকটির আস্কিং প্রাইস। দামাদামি করে কিন্তু আরও নিতে পারবেন। কন্ডিশনটা একটু মোটামুটি ভালো দেখাচ্ছে। তারপর আপনি এখানে চলে আসতে পারেন, দেখে শুনে কিন্তু নিয়ে যেতে পারেন। 50+ পাবেন। 2000-এর নিচে কিন্তু এটা কিলো চলেছে। 2 ইয়ার্সের ট্যাক্স টোকেন করা আছে বাইকটির। এটা ব্লু কালার হুন্ডা লিভো। এর পাশে রয়েছে হুন্ডা লিভোর সিলভার বা ব্ল্যাকের কম্বিনেশন, রেডও কিছু আছে এই বাইকটার মধ্যে। দেখতেছেন না বাইকটা, এই বাইকটার কন্ডিশনও মোটামুটি ভালো। এটা হচ্ছে 21-এর মডেল, 22 রেজিস্ট্রেশন করা আছে, 110 সিসির একটি বাইক। আস্কিং প্রাইস 1,17,000 টাকা। 2 ইয়ার্সের ট্যাক্স টোকেন করা আছে। এক নজর যদি আপনার ক্যাটালগটা দেখেন, 4000+ কিলো চলেছে। আচ্ছা, এরপর আমরা বাজাজের প্লাটিনার একটি গাড়ি দেখতেছি। আর হচ্ছে 21-এর মডেল, 21 রেজিস্ট্রেশন করা আছে, ব্ল্যাক কালার। যিনি চালিয়েছেন খুবই যত্ন সহকারে চালিয়েছেন, আপনারা দেখতেছেন। তারপর আপনি এখানে চলে আসতে পারেন, দেখে শুনে কিন্তু আপনারা দামাদামি করে নিতে পারবেন। 2 ইয়ার্সের ট্যাক্স টোকেন করা আছে, 6000 কিলোর মতো চলেছে, 50+ পাবেন। 115 সিসির এই গাড়িটি 1,07,000 টাকা দাম চাওয়া হয়েছে। আচ্ছা, এর পাশে আমরা ডিসকভার একটি গাড়ি দেখতেছি। বাজাজ ডিসকভার 18 মডেল, 18 রেজিস্ট্রেশন করা আছে, 110 সিসির একটি গাড়ি। আর হচ্ছে 2 ইয়ার্সের ট্যাক্স টোকেন করা আছে, 50+ পাবেন, 50 বা 55 মতো কাছাকাছি। এইটার দাম চা হচ্ছে 97,000 টাকা। দামাদামি করে কিছুটা কম এখানে নিতে পারবেন। বাইকহাটে কোনো বাইকের প্রাইস ফিক্স নয়, আপনারা এখানে এসে দেখে শুনে দামাদামি করে কিন্তু নিতে পারবেন। আচ্ছা, এর পাশে ডিসকভার একটি গাড়ি রয়েছে আরেকটা। এটা 17 মডেল, 18 রেজিস্ট্রেশন করা আছে, 125 সিসির একটি গাড়ি, 12,000+ কিলো চলেছে, 1,04,000 টাকা এটার দাম চা হয়েছে। আচ্ছা, এর পাশে আমরা আরও দেখছি হুন্ডা লিভোর একটি গাড়ি। এটা হচ্ছে 20-এর মডেল, 21 রেজিস্ট্রেশন করা আছে, 110 সিসির এই গাড়িটি 2 ইয়ার্সের ট্যাক্স টোকেন করা আছে, 15,000+ কিলো চলেছে, দাম চাওয়া হচ্ছে 95,000 টাকা। ওদের পরে আমরা দেখছি হুন্ডা লিভোর আরও একটি গাড়ি, এটা হচ্ছে ব্ল্যাক কালারের। আচ্ছা, এই গাড়িটি 2020-এর মডেল, 20 রেজিস্ট্রেশন করা আছে, 110 সিসির একটি গাড়ি, 13,000+ কিলো চলেছে, 2 ইয়ার্সের ট্যাক্স টোকেন করা আছে, দাম চাওয়া হচ্ছে 96,000 টাকা। বন্ধুরা, এই যে শাড়িটি রয়েছে, এই যে একেবারে এই মাথা পর্যন্ত, এখানে কিন্তু প্রায় লাখের নিচে গাড়ি রয়েছে। আপনারা যাদের বাজেট রয়েছে লাখের নিচে, তারা কিন্তু এই শাড়ির বাইকগুলো দেখতে পারেন। আচ্ছা, এর পাশে আমরা দেখতেছি হুন্ডা লিভোর আরও একটি গাড়ি, এটা 96,000 টাকা দাম চাওয়া হয়েছে, মেবি এটা বলেছি। এর পাশে আমরা হুন্ডা লিভোর আরও একটি গাড়ি দেখতেছি, এটা 19-এর মডেল, 19 রেজিস্ট্রেশন করা আছে, 110 সিসির একটি গাড়ি, 7,000+ কিলো চলেছে, 2 ইয়ার্সের ট্যাক্স টোকেন করেছে বাইকটি। এই বাইকটির দাম চাওয়া হয়েছে 92,000 টাকা, 50+ পাবেন, দামাদামি করে কিছুটা কমে নিতে পারবেন। আছে পাশে রয়েছে হুন্ডা সিবি শাইনির একটি গাড়ি। এই গাড়িটি হচ্ছে 17 মডেল, 18 রেজিস্ট্রেশন করা আছে, 125 সিসির একটি গাড়ি, মনে হয় 17,000+ কিলো চলেছে, 10 ইয়ার্সের ট্যাক্স টোকেন করা আছে, দাম চাওয়া হচ্ছে 87,000 টাকা, দামাদামি করে কিছুটা কমে নিতে পারবেন। এর পাশে হচ্ছে হিরো গ্ল্যামার, 125 সিসির একটি গাড়ি, রেড কালারের। দেখতেছেন কন্ডিশনটা। আচ্ছা, এটা হচ্ছে 16 মডেল, 17 রেজিস্ট্রেশন করা আছে, 125 সিসির একটি গাড়ি, 29,000+ কিলো চলেছে, দামাদামি করে নিতে পারবেন। দাম চাওয়া হচ্ছে 70,000 টাকা। আচ্ছা, এর পাশে রয়েছে গ্ল্যামার, 125 সিসির আরও একটি গাড়ি। এটা হচ্ছে ব্ল্যাক এবং ব্ল্যাকের সংখ্যা বেশি, রেডের কম্বিনেশন রয়েছে গাড়িটিরও। এটা হচ্ছে 18 মডেল, 18 রেজিস্ট্রেশন করা আছে, 125 সিসির এই গাড়িটি, 50+ পাবেন, 2 ইয়ার্সের ট্যাক্স টোকেন করা আছে, 75,000 টাকা দাম চাচ্ছে গাড়িটির, দামাদামি করে কিন্তু কিছু কমে নিতে পারবে। এর পাশে রয়েছে হিরো ইগনিটর, এটাও 125 সিসির। এটা হচ্ছে 18 মডেল, 18 রেজিস্ট্রেশন করা আছে, 21,000+ কিলো চলেছে, 2 ইয়ার্সের ট্যাক্স টোকেন করা আছে, দাম চাওয়া হচ্ছে 85,000 টাকা। আচ্ছা, এর পাশে হিরো ইগনিটর আরও একটি গাড়ি রয়েছে, 19-এর মডেল, 19 রেজিস্ট্রেশন করা আছে, 125 সিসির এই গাড়িটি,
21,000 প্লাস কিলো চলেছে, দামাদামি করে নিতে পারবেন। দাম চাওয়া হচ্ছে 93,000 টাকা। গাড়িটা আপনারা দেখতেছেন 50 প্লাস মাইলেজ পাবেন বন্ধুরা। আচ্ছা, এরপরে আমরা দেখতেছি কিউএ আরকেএস এর একটি গাড়ি, ব্ল্যাক এবং রেডের কম্বিনেশন, 17 মডেল, 17তে রেজিস্ট্রেশন করা আছে, 150 সিসির। এই গাড়িটি 4,000 প্লাস কিলো চলেছে, 2 ইয়ার্সের ট্যাক্সিং করা আছে। দাম চাওয়া হচ্ছে 82,000 টাকা। বন্ধুরা এর পাশে রয়েছে টিভিএস মেট্রো প্লাসের একটি গাড়ি, 18 মডেল, 19 রেজিস্ট্রেশন করা আছে, 110 সিসির। এই গাড়িটি 14,000 প্লাস কিলো চলেছে, 50 প্লাস মাইলেজ পাবেন। এই গাড়িটির দাম চাওয়া হয়েছে 85,000 টাকা। দামাদামি করে কিন্তু আরও কমে নিতে পারবেন। এর পাশে রয়েছে হিরো ইগনিটর 125 সিসি আরও একটি গাড়ি, এটা হচ্ছে 18 মডেল, 18 রেজিস্ট্রেশন করা আছে, 50 প্লাস মাইলেজ পাবেন। 2 ইয়ার্সের ট্যাক্স টোকেন করা আছে। দাম চাওয়া হচ্ছে 74,000 টাকা। এর পাশে রয়েছে ডিসকভার একটি গাড়ি, এটা হচ্ছে 19-এর মডেল, 20 রেজিস্ট্রেশন করা আছে, 9,000 প্লাস কিলো চলেছে, 50 প্লাস মাইলেজ পাবেন। 2 ইয়ার্সের ট্যাক্স টোকেন করা আছে। দাম চাওয়া হচ্ছে 1,10,000 টাকা। বন্ধুরা এর পাশে রয়েছে টিভিএস স্ট্রাইকার একটি গাড়ি, 20-এর মডেল, 20 রেজিস্ট্রেশন করা আছে, 125 সিসির। এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে 97,000 টাকা। বেশিরভাগই কিন্তু লাখ বা লাখের নিচে বা কাছাকাছি দাম চাওয়া হচ্ছে। টিভিএসের আরও একটি গাড়ি রয়েছে এখানে, টিভিএস মেট্রো প্লাস, 18 মডেল, 19 রেজিস্ট্রেশন করা আছে, 110 সিসির। এই গাড়িটি 2 ইয়ার্সের ট্যাক্স টোকেন করা আছে, 14,000 কিলো চলেছে। এটার আস্কিং প্রাইস হচ্ছে 90,000 টাকা। দামাদামি করে কিন্তু কিছুটা কমে এখান থেকে নিতে পারবেন। এর পাশে টিভিএস স্ট্রাইকার আরও একটি গাড়ি রয়েছে, 18 মডেল, 18তে রেজিস্ট্রেশন করা আছে, 125 সিসির। এই গাড়িটি 9,000 মতো কিলো চলেছে, 55 মতো মাইলেজ পাবেন। 2 ইয়ার্সের ট্যাক্স টোকেন করা আছে, 87,000 টাকা দাম চলেছে গাড়িটি। পাশে রয়েছে টিভিএস ম্যাক্সের একটি গাড়ি, আর হচ্ছে 22-এর মডেল, একেবারে লেটেস্ট একটি মডেল, আর এটা হচ্ছে 6,000 মতো কিলো চলেছে, 125 সিসির। গাড়িটি 60 প্লাস মাইলেজ পাবেন। দাম চাওয়া হচ্ছে 82,000 টাকা। দামাদামি করে কিছুটা কমে কিন্তু নিতে পারবেন। আচ্ছা, এর পাশে রয়েছে রানারের রয়্যাল প্লাস ভি2 একটি গাড়ি। আচ্ছা, রয়্যাল প্লাস ভি2 এই গাড়িটির যদি কনফিগারটা আমরা বলি আপনাদেরকে, সেটা হচ্ছে 22-এর মডেল, একেবারে লেটেস্ট একটি মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা আছে, 110 সিসির একটি গাড়ি, 11,000 প্লাস কিলো চলেছে, 2 ইয়ার্সের ট্যাক্স টোকেন করা আছে, 50 প্লাস মাইলেজ পাবেন। আস্কিং প্রাইস 77,000 টাকা। আচ্ছা, এরপরে আমরা 40-50,000 টাকার কিছু দুইটা বাইক, আমরা যাদের বাইক বাজেট রয়েছে তারা দেখতে পাবো। এটা হচ্ছে হিরো প্যাশন প্রো একটি গাড়ি, যাদের বাজেট 50-60 তারা এই গাড়িটা দেখতে পারেন। 9-এর মডেল, ওল্ড একটি মডেল, 100 সিসির একটি গাড়ি, 30,000 প্লাস কিলো চলেছে, 50 প্লাস মাইলেজ পাবেন। 10 ইয়ার্সের ট্যাক্স টোকেন করা আছে, দ্যাট মিনস কাগজ করা আছে 10 বছরের, 57,000 টাকা আস্কিং প্রাইস। দামাদামি করে মেবি 50-52 এরকম নিতে পারবেন আই থিঙ্ক। আচ্ছা, এরপরে রানারের একটি গাড়ি রয়েছে, রানার বুলেট, এটা কিন্তু আজকের বাইকের সর্বনিম্ন প্রাইজের একটি বাইক, 43,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হয়েছে, 40 বাইক কমে কিন্তু নিতে পারবেন আমার মনে হয়। আচ্ছা, 17 মডেল, 18 রেজিস্ট্রেশন করা আছে, 16,000 প্লাস কিলো চলেছে, 2 ইয়ার্সের ট্যাক্স টোকেন করা আছে, 100 সিসির। এই গাড়িটি 50 প্লাস মাইলেজ কিন্তু আপনাদেরকে দেবে। আচ্ছা, এরপর আমরা হুন্ডার একটি গাড়ি দেখতেছি, এরপরে সুজুকির একটি গাড়ি দেখতেছি। এটার ডিটেলসটা আপনাদেরকে এখন আমি জানাতে পারছি না। GSX 125 সিসির একটি গাড়ি, আপনারা চলে আসলে কিন্তু দেখে শুনে কিন্তু আমাদের এগুলো নিতে পারবেন। টিভিএস মেট্রো প্লাস একটি গাড়ি হচ্ছে, এখানে 20-এর মডেল, রেজিস্ট্রেশন করা আছে, 6,000 প্লাস কিলো চলেছে। গাড়িটির দাম হচ্ছে 82,000 টাকা। তো বন্ধুরা এখানে ছিল মোটামুটি লাখের নিচে রেঞ্জের কিছু গাড়ি। এর পাশে আমরা কিছু মিড রেঞ্জ বা হাই বাজারের কিছু বাইক দেখবো এখানে। এখানে রয়েছে টিভিএস রাইডার একটি গাড়ি, এটা হচ্ছে 22-এর মডেল, একেবারে লেটেস্ট একটি মডেল, ব্ল্যাক কালারের একটি গাড়ি। এটা হচ্ছে 2200 প্লাস কিলো চলেছে, 125 সিসির গাড়িটি, 50 প্লাস মাইলেজ পাবেন। আস্কিং প্রাইস 1,45,000 টাকা। এখানে মিড রেঞ্জের দুইটা গাড়ি রয়েছে, আর সেম মডেলের টিভিএস রাইডার ইয়েলো এবং ব্ল্যাকের কম্বিনেশনে আরেকটি গাড়ি রয়েছে। গাড়িটা কিন্তু চমৎকার, এটাও 22-এর মডেল, 125 সিসির একটি গাড়ি, সেম কিলো চলেছে, 2,000 প্লাস কিলো চলেছে, 50 প্লাস মাইলেজ পাবেন। গাড়িটির দাম চাওয়া হচ্ছে 1,45,000 টাকা। দামাদামি করে কিন্তু নিতে পারবেন। এবং যাদের বাজেট একটু বেশি, 2-এর উপরে, তারা কিন্তু এই দুইটা বাইক দেখতে পারেন। সুজুকি জিক্সার এসএফ, এটা হচ্ছে 20-এর মডেল, 20 রেজিস্ট্রেশন করা আছে, 155 সিসি। এই গাড়িটি 10,000 প্লাস কিলো চলেছে, 40 প্লাস মাইলেজ পাবেন। 2 ইয়ার্সের ট্যাক্স টোকেন করা আছে, দাম চাওয়া হচ্ছে 2,60,000 টাকা। ব্ল্যাক কালার এই গাড়িটি কিন্তু দেখতে খুবই চমৎকার। যারা এই গাড়িগুলো দেখতে চান বা যাদের বাজেট একটু বেশি, তারা কিন্তু এই বাইকটা দেখতে পারেন। চলে আসতে পারেন বাইক হাটে এবং দেখে শুনে কিন্তু দামাদামি করে নিতে পারবেন। জিক্সার এসএফের আরও একটি গাড়ি এখানে রয়েছে, এই কালারটাও জোস, অনেকের পছন্দ। এটা এফআই সিস্টেম রয়েছে, এফআই নন এবিএস একটি গাড়ি, 7,000 প্লাস কিলো চলেছে, 40 প্লাস মাইলেজ পাবেন। 21-এর মডেল, 22 রেজিস্ট্রেশন করা আছে, 155 সিসির। এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে 2,58,000 টাকা। তো এখানে অ্যাভেঞ্জারের একটি গাড়ি রয়েছে, অ্যাভেঞ্জার এই গাড়িটির কালারটা আপনারা দেখতেছেন। এই গাড়িটির মডেল হচ্ছে 17 মডেল, 17তে রেজিস্ট্রেশন করা আছে, 150 সিসির একটি গাড়ি, 31,000 প্লাস কিলো চলেছে, 40 মতো মাইলেজ পাবেন। 2 ইয়ার্সের ট্যাক্স টোকেন করা আছে, দাম চাওয়া হচ্ছে 1,59,000 টাকা। দামাদামি করে কিছুটা কমে নিতে পারবেন। বন্ধুরা এর পাশে রয়েছে এক্স ব্লেডের একটি গাড়ি,
ব্ল্যাক এবং রেডের কিছুটা কম্বিনেশন রয়েছে। 20-এর মডেল, 20 রেজিস্ট্রেশন করা আছে, 160 সিসির এই গাড়িটি 12,000 প্লাস কিলো চলেছে, 2 ইয়ার্সের ট্যাক্স পেমেন্ট করা আছে, 1,62,000 টাকা আস্কিং প্রাইস, দামাদামি করে কিছুটা কমে নিতে পারবেন। আচ্ছা, এর পাশে রয়েছে হাঙ্কের একটি গাড়ি, হিরো হাঙ্ক। এটার এবিএস সিস্টেম রয়েছে, নন এফআই পার্ট এবিএস সিস্টেম রয়েছে গাড়িটির। 22-এর মডেল, 150 সিসির গাড়িটি, মাত্র 1000 প্লাস কিলো চলেছে, 40-র মতো মাইলেজ পাবেন। যিনি চালিয়েছেন খুব কম চালিয়েছেন, যত্ন সহকারে, তো দামাদামি করে নিতে পারবেন। এটা আস্কিং প্রাইস 1,65,000 টাকা। এখানে আমরা কিছু ফেজারের কালেকশন দেখতেছি, 3টা ফেজার রয়েছে এখানে, ব্ল্যাক এবং ব্লুর একটা কম্বিনেশন আছে এখানে, রেড কালার 2টা গাড়ি রয়েছে। এটা হচ্ছে 16 মডেল, 17 রেজিস্ট্রেশন করা আছে, 155 সিসি গাড়িটি, 11,000 প্লাস কিলো চলেছে, এফআই নন এবিএস সিস্টেমের গাড়ি, 1,94,000 টাকা আস্কিং প্রাইস। ওকে, 17 মডেল, 17 রেজিস্ট্রেশন করা আছে, 18,000 প্লাস কিলো চলেছে গাড়িটি, রেড কালারের এই ফেজার, 2 ইয়ার্সের ট্যাক্স পেমেন্ট করা আছে, দাম চাওয়া হচ্ছে 1,98,000 টাকা, অলমোস্ট সিমিলার, 94 এবং 98,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এটা 16 মডেল, আর হচ্ছে 17 মডেল। আচ্ছা, এখানে আমরা 16 মডেল আরেকটি গাড়ি দেখতেছি, 1,32,000 টাকা দাম চাওয়া হচ্ছে, 153 সিসি, 37,000 প্লাস কিলো চলেছে, 2 ইয়ার্সের ট্যাক্স পেমেন্ট করা আছে, 1,32,000 টাকা দাম চলেছে, দামাদামি করে সেটা কমে নিতে পারবো। কিন্তু অ্যাবজারেসের একটা কালেকশন রয়েছে এখানে, অ্যাবজারেস V3 এই গাড়িটি হচ্ছে 20-এর মডেল, 20 রেজিস্ট্রেশন করা আছে, 155 সিসি গাড়ি, 28,000 প্লাস কিলো চলেছে, 40 মতো মাইলেজ পাবেন, এফআই এবিএস সিস্টেম আছে গাড়িতে, দাম চলেছে 1,87,000 টাকা, দামাদামি করে কিছুটা কমে নিতে পারবেন। বন্ধুরা, এখানে সুজুকি জিক্সার এসএফের 2টা কালেকশন রয়েছে, রেড এবং ব্লু। এটা হচ্ছে 19-এর মডেল, 19 রেজিস্ট্রেশন করা আছে, 155 সিসি এই গাড়িটি, 50,000 প্লাস কিলো চলেছে, 2 ইয়ার্সের ট্যাক্স পেমেন্ট করা আছে, দাম চলেছে 1,75,000 টাকা। এর পাশে রয়েছে ব্লু কালার, এটা ডাবল ডিক্সের একটি গাড়ি, 17 মডেল, 18 রেজিস্ট্রেশন করা আছে, 26,000 প্লাস কিলো চলেছে, 10 ইয়ার্সের ট্যাক্স পেমেন্ট করা আছে, 1,60,000 টাকা দাম চলেছে এই গাড়িটির। এর পাশে রয়েছে সুজুকি জিক্সার 18 মডেল, 18 রেজিস্ট্রেশন করা আছে, 14,000 প্লাস কিলো চলেছে, 150 সিসি এই গাড়িটির, দাম চলেছে 1,43,000 টাকা। বন্ধুরা, এর পাশে জিক্সার সিঙ্গেল ডিক্সের একটি গাড়ি রয়েছে, 19-এর মডেল, 19 রেজিস্ট্রেশন করা আছে, 22,000 প্লাস কিলো চলেছে, 155 সিসির এই গাড়িটি, 2 ইয়ার্সের ট্যাক্স পেমেন্ট করা আছে, সিলভার কালার জিক্সার এই গাড়িটি, 1,48,000 টাকা আস্কিং প্রাইস, দামাদামি করে কিছুটা কমে নিতে পারবেন। পাশে রয়েছে হোন্ডা হর্নেটের একটি গাড়ি, এটা হচ্ছে 18 মডেল, 18 রেজিস্ট্রেশন করা আছে, 150 সিসির এই গাড়িটি, 21,000 প্লাস কিলো চলেছে, 2 ইয়ার্সের ট্যাক্স পেমেন্ট করা আছে গাড়িটির, আস্কিং প্রাইস হচ্ছে 1,39,000 টাকা, দামাদামি করে কিছুটা কমে নিতে পারবেন। পুনরায় পাশে রয়েছে অ্যাপাচি 4 একটি গাড়ি, এক্স কানেক্ট, আর হচ্ছে 19-এর মডেল, 19 রেজিস্ট্রেশন করা আছে, 160 সিসি গাড়িটি, 8,000 প্লাস কিলো চলেছে, ব্লু এবং কিছুটা সিলভারের কম্বিনেশন রয়েছে, 1,59,000 টাকা দাম চাওয়া হয়েছে, দামাদামি করে কিছুটা কমে নিতে পারবেন। এখানে রেড কালারের একটি গাড়ি রয়েছে 4 এটা হচ্ছে আইবিএস সিস্টেম রয়েছে গাড়িতে, প্লাস এবিএস সিস্টেম রয়েছে গাড়িতে, এটা হচ্ছে 2 ইয়ার্সের ট্যাক্স পেমেন্ট করা আছে, 8,000 প্লাস কিলো চলেছে, 40-এর মতো মাইলেজ পাবেন। এই গাড়ির আস্কিং প্রাইস হচ্ছে 1,86,000 টাকা, দামাদামি করে কিন্তু কিছুটা কমে এখান থেকে নিতে পারবেন। পাশে 4 আরও একটি কালার এখানে রয়েছে ব্ল্যাক কালারের, এটা হচ্ছে 18 মডেল, 18 রেজিস্ট্রেশন করা আছে, 160 সিসি গাড়িটি, 25,000 প্লাস কিলো চলেছে, 2 ইয়ার্সের ট্যাক্স পেমেন্ট করা আছে গাড়িটির দাম চলেছে 1,40,000 টাকা। তো এর পাশে আমরা আরও একটি 4 কালেকশন দেখতেছি, এটা হচ্ছে ব্লু, 19-এর মডেল, 23-এ এসে রেজিস্ট্রেশন করেছেন, সদ্য রেজিস্ট্রেশন করা, 2 ইয়ার্সের ট্যাক্স পেমেন্ট পাবেন। এই গাড়িটির দাম চলেছে 1,50,000 টাকা, 40 প্লাস মাইলেজ পাবেন। এখানে একটা পালসার এনএসের কালেকশন রয়েছে, হোয়াইট কালারের পালসার এনএস, যারা এনএস খুঁজতেছেন, আমার মনে হয় এই গাড়িটি মোটামুটি পারফেক্ট আছে, দাম চলছে 1,25,000 টাকা, রিজনেবল প্রাইসের, 18 মডেল, 18 রেজিস্ট্রেশন করা আছে, 27,000 টাকা দাম চাওয়া হয়েছে, 7,000 কিলো চলেছে, সরি, 2 ইয়ার্সের ট্যাক্স পেমেন্ট করা আছে, 160 সিসি গাড়িটির দামাদামি করে আরও কিন্তু কমে পাবেন। আচ্ছা, এর পাশে আমরা কিছু পালসারের কালেকশন দেবো, এখানে কিন্তু অনেক বাইক চলে আসবে, আরও সময় গেলে আরও বাইক চলে আসবে। এখানে রয়েছে পালসারের কিছু কালেকশন, আমরা পালসারের কয়েকটা কালেকশন দেখতেছি। এখানে ডাবল স্টেজ গাড়ি রয়েছে, 18 মডেল, 19 রেজিস্ট্রেশন করা আছে, এটার দাম চলছে 1,53,000 টাকা। আচ্ছা, এর পাশে পালসার একটি গাড়ি হচ্ছে 16 মডেল, 17 রেজিস্ট্রেশন করা আছে, 1,05,000 টাকা দাম চলছে পালসার এই গাড়িটির। পালসার 18 মডেল, 19 রেজিস্ট্রেশন করা এই গাড়িটি, 10,000 প্লাস কিলো চলেছে, 2 ইয়ার্সের ট্যাক্স পেমেন্ট করা আছে, দাম চলছে 1,44,000 টাকা। আচ্ছা, পালসার এই গাড়িটির দাম চাওয়া হয়েছে 1,42,000 টাকা, এটা হচ্ছে 18 মডেল, 18 রেজিস্ট্রেশন করা আছে, 150 সিসির একটি গাড়ি, 10 বছরের কাগজ করা আছে, 15,000 প্লাস কিলো চলছে গাড়িটি। আছে পাশে রয়েছে 20-এর মডেল, রেজিস্ট্রেশন করা পালসার একটি গাড়ি, এটার দাম চলেছে 1,60,000 টাকা। এর পাশে রয়েছে পালসার আরও একটি গাড়ি সিঙ্গেল ডিক্সের, এটার দাম চলছে 1,29,000 টাকা। পালসার এই গাড়িটি হচ্ছে 15 মডেল, 1,17,000 টাকা দাম চলছে গাড়িটির, 16 রেজিস্ট্রেশন করা আছে। আচ্ছা, আজকে এই বাইকহাটে আরও একটি বাইক দেখতেছি আমরা এখানে, বাজাজ B15, এটা হচ্ছে 17 মডেল, 17 রেজিস্ট্রেশন করা আছে। এই গাড়িটির দাম চাওয়া হয়েছে 1,02,000 টাকা, 10 বছরের কাগজ করা আছে।
তো বন্ধুরা আরও কিন্তু বাইক চলে আসতেছে, মোটামুটি আমরা দেখানোর চেষ্টা করেছি আজকের বাইকে কী বাইক রয়েছে। আমরা বাইক হাটের অফিসের কাছাকাছি যাব, যেখানে আপনারা যদি চান বাইক বিক্রি করতে সকালবেলা চলে আসতে পারেন সেই অফিসে। আমরা একটু সেই কাছাকাছি যাব, কারণ সেখানে কিন্তু অনেকগুলো বাইক চলে আসছে, 3-4টা। আমরা সেগুলো জানানোর চেষ্টা করবো আজকে আপনাদেরকে। আর বন্ধুরা সপ্তাহে একদিন বসে শুক্রবার সকাল 9টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত বাইক হাট। 4 নম্বর বিআরটির পাশেই কিন্তু মসজিদ রয়েছে, সেখানে হচ্ছে বাইকের হাট। আর এখানে একটা স্কুটি রয়েছে, অনেকে স্কুটি খোঁজেন, আগের ভিডিও অনেক কমেন্টস করেছিলেন আমার ফেসবুক পেজে। আর হচ্ছে টিভিএস স্কুটি 12 মডেল, 12-13 করা আছে, 26,000 কিলো চলেছে, 10 ইয়ার্সের ট্যাক্স পেমেন্ট করা আছে, দাম তো হচ্ছে 80,000 টাকা। আর এটা হচ্ছে বাইকের হাট ওনাদের। এটা হচ্ছে অফিস। আচ্ছা, এর পাশে কিন্তু 2টা বাইক রয়েছে আরও চলে আসছে। এটা হচ্ছে সুজুকির 20-এর মডেল, 21 করা আছে, 12,000 প্লাস কিলো চলেছে, 2 ইয়ার্সের ট্যাক্স পেমেন্ট করা আছে। এটার দাম তো হচ্ছে 1 লক্ষ টাকা বরাবর, আপনারা কিন্তু দামাদামি করে আর কিছুটা কমে নিতে পারবেন। আর এটা রয়েছে শাইনি একটি গাড়ি, 19-এর মডেল, 19 করা আছে, 10,000 প্লাস কিলো চলেছে, 2 ইয়ার্সের ট্যাক্স পেমেন্ট করা আছে, দামটা হচ্ছে 1,22,000 টাকা। সো বন্ধুরা আরও কিন্তু বাইক চলে আসবে। আপনারা যারা আমাদের এই মুহূর্তে ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা বাইক ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।